আজকে আমি রান্না করব মুড়ি ঘন্ট। প্রথমে মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। এখানে আমি 1 বাটি চিড়ে নিয়েছি। 3টে মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, 1 টেবিল চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা। এছাড়া লাগবে চিনি আর সর্ষের তেল। প্রথমে আমি চিড়েটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি চিড়েটাকে একটা বাটিতে তুলে নেব। প্রথমে আমি আলু ভেজে নেব। এর জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে ভেজে নেব। এবার আমি দেব 1/2 চা চামচ হলুদ গুঁড়ো আর 1/2 চা চামচ নুন। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি একটা থালায় তুলে নেব। এখানে আমি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/2 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেব 1/2 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি 1/2 চা চামচ নুন দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার কিছুটা জল মিশিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। ঝাল, নুন আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার মশলাটা তৈরি করা হয়ে গেছে। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে 3টে তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার আদা বাটাটা দিয়ে দেবো।
এটাকে আমি 15 থেকে 20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে মাছের মাথা দিয়ে দেব। এক থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে মাছের মাথাটাকে ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল বেরিয়ে আসার পর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চিড়েটা দিয়ে দেবো। আর 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মুড়ির ঘন্ট। তৈরি হয়ে গেছে মুড়ির ঘন্ট।